টু অটোমোবাইল স্কিল। আজ আমাদের টপিক ইঞ্জিন সিলিন্ডার। তো আমরা জানব ইঞ্জিন সিলিন্ডারটা কি, কোথায় অ্যাসেম্বল করা হয় আর এর কাজটাই বা কী। তো এটা হচ্ছে বেসিক ডায়াগ্রাম ইঞ্জিনের। তো আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। উপরের যে পার্টটা আছে ওটাকে বলি ট্যাপেট কভার বা ট্যাপেট হেড, যেটাতে দুটো ভাল্ব থাকে, ইনলেট ভাল্ব, আউটলেট ভাল্ব। তার নিচের পার্টটা হচ্ছে ইঞ্জিন হেড। ইঞ্জিন হেডের নিচে থাকে ইঞ্জিন ব্লক বা ইঞ্জিন সিলিন্ডার। এখান থেকে এই পার্টটা এর মধ্যেই থাকে ইঞ্জিন সিলিন্ডার। আর নিচের যে কেসটা আছে সেটা হচ্ছে ক্র্যাঙ্ক কেজ। ক্র্যাঙ্ক কেজের মধ্যে ক্র্যাঙ্কশ্যাফট থাকে। তো এটা বেসিক ইঞ্জিনের বিভিন্ন পার্ট। তো আমরা ডায়াগ্রাম থেকেই দেখতে পাচ্ছি ইঞ্জিন সিলিন্ডারটা আছে ইঞ্জিন হেড আর ক্র্যাঙ্ক কেজের মিডিলে। আর পাশে আমাদের যে ডায়াগ্রামটা আছে ওটা আছে ইঞ্জিন সিলিন্ডারের টপ ভিউটা। ঠিক দেখতে এমনই হয়। এটা হলো একটা সিলিন্ডার, এর মধ্যেই পিস্টনটা আপ ডাউন করে। এটা পিস্টনটা আপ ডাউন করে। তো পিস্টনের আপ ডাউন মোশনটাকে বলা হয় রেসিপ্রোকেটিং মোশন। এটা হচ্ছে কানেক্টিং রড আর এখানে আছে ক্র্যাঙ্কশ্যাফট। তো পিস্টনের আপ ডাউন মোশনের ফলে ক্র্যাঙ্কশ্যাফট রোটেট করে, এইভাবে ঘুরতে থাকে। এটা আমাদের ইঞ্জিন ব্লক। তো ইঞ্জিন ব্লকের মধ্যেই থাকে ইঞ্জিন সিলিন্ডার। যে হলো পোর্শনটা আছে এটা হচ্ছে ইঞ্জিন সিলিন্ডার। তো এটার মধ্যে দিয়ে পিস্টন আপ ডাউন করে। বাইরের যে খাঁজ কাটা যে অংশটা আছে এটার নাম হচ্ছে ফিন। তো নর্মালি কি হয়, বাইকের ক্ষেত্রে আমাদের এয়ার কুলিং সিস্টেম, তো এয়ার কুলিং সিস্টেমের জন্যে যখন কম্বারশন হয় তখন এই সিলিন্ডারের ভিতরে একটা হিট জেনারেট হয়। তো সেটাকে মেনটেন করার জন্যে, টেম্পারেচারটা কমানোর জন্যে এখান থেকে বাতাস যায়। তো বাতাসটা কি করে, টেম্পারেচারটা মেনটেন করে, ঠান্ডা করে ইঞ্জিনটাকে। তো নর্মালি সাকশন যখন হচ্ছে তখন পিস্টনটা টিডিসি থেকে বিডিসির দিকে যায়, অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসে। তো এই সময় ইনলেট ভালভ দিয়ে এয়ার ফুয়েল মিক্সচারটা এই সিলিন্ডারের মধ্যে প্রবেশ করে। তারপরে কম্প্রেশন, তখন পিস্টনটা বিডিসি থেকে টিডিসির দিকে আসে, অর্থাৎ বটম ডেড সেন্টার থেকে টপ ডেড সেন্টারে। সেই সময় পিস্টনটা নিচ থেকে উপরের দিকে আসে। ঠিক টিডিসিতে পৌঁছানোর আগ মুহূর্তে স্পার্ক প্লাগের দ্বারা ইগনিশন হয়, অর্থাৎ দহন হয়, এয়ার ফুয়েল মিক্সচারটা দহন হয়। তো এখানে প্রচণ্ড পরিমাণে তাপের সৃষ্টি হয় আর কালো ধোঁয়া। তো ওই চাপের ফলে, কালো ধোঁয়ার চাপে পিস্টনটা আবার উপর থেকে নিচে, অর্থাৎ টিডিসি থেকে বিডিসির দিকে এইভাবে নেমে চলে আসে। তারপর কালো ধোঁয়াটা পুরো সিলিন্ডারের মধ্যে থাকে। লাস্টের যে স্ট্রোকটা আছে এক্সজস্টেশন। তো সেই সময় কি হয়, পিস্টনটা বিডিসি থেকে টিডিসির দিকে আসে এইভাবে। তো কালো ধোঁয়াটা এক্সজস্ট যে পাইপ আছে বা আউটলেট ভাল্ব, ওটার মাধ্যমে সাইলেন্সারের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। তো এটা হচ্ছে ইঞ্জিনের প্রসেস। আর পুরো প্রসেসটা হয় ঠিক এই সিলিন্ডারের মধ্যে দিয়ে, অর্থাৎ সিলিন্ডারের মধ্যে পিস্টনের যে আপ ডাউন রেসিপ্রোকেটিং মোশন, তো রেসিপ্রোকেটিং মোশনের ফলেই পুরো প্রসেসটা কমপ্লিট হয়। আর এটা হচ্ছে পিস্টনটা আমি খুলে দেখাচ্ছি। এইভাবে পিস্টনটা আপ ডাউন করে। আর এখানে যে ফাঁপা যে জায়গাটা আছে এটা নর্মালি টাইমিং চেনের জন্য রাখা হয়। তো এটা ছিল আমাদের ইঞ্জিন ব্লক বা ইঞ্জিন সিলিন্ডার সম্বন্ধে একটা ছোট ভিডিও।